সারাটা দিন আমার পিছে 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 আমি যেমনে যাবো হেন্দে। হ্যাঁ, আমার কি কোনো কাজ কাম নাই? তোমার পিছে পিছে ঘুরবো? তুমি আমার পিছে পিছে ঘুরবা? হ্যাঁ, সারাটা দিন আমার আমার পিছে পিছে লেগেই থাকে। আমি একটু বসছি, না সেই বসতে দিবে না, সেও আমার সামনে এসে বসে আছে। তুই যদি কিউট না হতি তাহলে বুঝতি তোরে কি করতাম আমি। শুধু তুই সুন্দর দেখে বাচ্চা গেছস। সারাদিন কেমনে পারে একটা মানুষের পিছে পিছে ঘুরতে? হ্যাঁ, পাকঘরে যেতে পারে না, পাকঘরে পিছে পিছে চলে যায়। বাথরুমে গেলে বাথরুমের দরজা ধরে বাড়ায় দে। হ্যাঁ, আবার কান পেতে শোনে।